ফুসফুসে কাশি থেকে মুক্তি, কাশির কারণ ও প্রাকৃতিক ইউনানি সমাধান সম্পর্কে আজকে বলবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইউনানি ডক্টর আব্দুল হামিদ, শিফা আয়ুর্বেদ সেন্টার চ্যানেলের পক্ষ থেকে। কাশির কারণে রাত্রে কি আপনার ঘুম ভেঙে যাচ্ছে? ফুসফুসে কাশি হচ্ছে, দিনভর বুক ভারী, কফ জমে থাকছে বা অস্বস্তি লাগছে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। কাশি শুধু একটা সমস্যা নয়, এটা দৈনন্দিন জীবনকে পুরো এলোমেলো করে দেয়। কিন্তু চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা জানবো কাশি আসলে কেন হয়, শুকনো কাশি ও কফযুক্ত কাশির মধ্যে পার্থক্য কি, এবং একটি 100% প্রাকৃতিক ইউনানি সমাধানও বলবো আজ। চলুন শুরু করি। কাশি আসলে কেন হয়? কাশি হচ্ছে শরীরের একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। শ্বাসনালী পরিষ্কার রাখার জন্য শরীর কাশি সৃষ্টি করে, কিন্তু সমস্যা হয় যখন কাশি দীর্ঘস্থায়ী হয়ে যায়। আচ্ছা, কাশির দুই ধরনের হয় মূলত। এক হচ্ছে শুকনো কাশি, এক ভেজা কাশি। শুকনো কাশি সেটা হচ্ছে খুসখুসে, এর কারণে শুকনো কাশি হয়। এতে কফ থাকে না, গলা জ্বালা করে। এগুলো হয় ভাইরাসজনিত কারণে, যেমন সর্দি, ফ্লু, পোস্ট ভাইরাল কাশি। অ্যালার্জির কারণে হতে পারে, ধুলো, পরাগ, পোষা প্রাণীর লোমের কারণে। অ্যাসিডের কারণে হতে পারে, যেনাদের হাঁপানি আছে তাদের জন্য হতে পারে। আবার ধোঁয়া, দূষণ, শুষ্ক বাতাসের কারণে। নাম্বার 2 হচ্ছে কফযুক্ত কাশি। এতে ভেজা কফ ওঠে এবং বুক ভারী লাগে। ব্রঙ্কাইটিসের কারণে হয়, নিউমোনিয়ার কারণে হয়, সাইনাসের সংক্রমণের কারণেও কিন্তু হয়, দীর্ঘদিন ধূমপানের কারণেও হয়। আবার হৃদয় রোগে ফুসফুসে যখন তরল পানি জমে যায় তখনও কিন্তু হয়। তো সতর্কবার্তা হিসেবে বলি যে কাশি যদি 3 সপ্তাহের বেশি থাকে আপনার, বা কপে রক্ত দেখা যাচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে। এবার বলবো যে প্রাকৃতিক ইউনানির সমাধান কি আছে এর। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এটা, যে হামদাদ সাদুরি যে সিরাপ আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটার বিষয় কিন্তু আজকের মূল আলোচনা। এটি একটি বিশ্বস্ত ইউনানি হার্বাল সিরাপ, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। এতে কিছু প্রধান উপাদান আছে, সেগুলো হচ্ছে তুলসী, এর কাজ অ্যান্টিভাইরাল, গলার জ্বালাকে কমায়। নাম্বার 2 বাসক পাতা, এর কাজ হচ্ছে কফকে বের করে, শ্বাসনালী পরিষ্কার রাখে। জুফা, এর কাজ হচ্ছে কাশি প্রশমিত করে, বুক হালকা করে। উন্নাও, এটা হচ্ছে গলাকে শান্ত করে, প্রদাহ কমায়। এবার সাদুরি সিরাপের উপকারিতা হচ্ছে শুকনো এবং কফযুক্ত দুই ধরনের কাশিতে কিন্তু কার্যকর। বিশেষ করে কি হয়, বুকের যে কনজেশন সেটা গলার ফুসফুসেটাকে কমায়। সর্দি, ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী কাশিতে কিন্তু খুব ভালো কাজ করে। এতে কোনো অ্যালকোহল নাই, অ্যালকোহল ফ্রি। শিশুদের জন্য তো একদমই নিরাপদ, কোনো সমস্যা নেই। যাদের ডায়াবেটিস রোগী তাদের জন্য কিন্তু সুগার ফ্রি ভার্সনটা পাওয়া যায়, ওটা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবার বলি যে সেবন বিধি। যারা প্রাপ্তবয়স্ক মানুষ 2 চা চামচ করে ব্যবহার করবেন, অর্থাৎ 10 মিলিগ্রাম, দিনে 2 বার নিলেই যথেষ্ট। যারা শিশুদের জন্য 1 চা চামচ, অর্থাৎ 5 মিলিগ্রাম, দিনে 2 বার নিলেই হবে। প্রয়োজনে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হামদাদ সাদুরি সিরাপ প্রাকৃতিক শক্তিতে কাশির কষ্ট থেকে মুক্তির এক বিশ্বস্ত নাম কিন্তু। তাই মনে রাখবেন, এটি সাধারণ তথ্য আপনাদেরকে দেওয়া হচ্ছে। গুরুতর যে সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তার বা ইউনানি চিকিৎসকের শরণাপন্ন আপনাকে হতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন আরো একটি স্বাস্থ্যমূলক ভিডিও নিয়ে। ধন্যবাদ।